करता है रॉकी व्हील्स। कितना प्राइस है इसका? ऑफर क्या है इसका? ऑफर यह है कि एक बाइक खरीदने पर दूसरा स्कूटी बिल्कुल फ्री। বাই ওয়ান গেট ওয়ান, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। একটা কিনলে বাইক কিনলে একটা স্কুটি ফ্রি। তাই? একদম আজ পর্যন্ত অফার কত দিনের জন্য এটা? এইটা অফার হচ্ছে যতদিন এই গাড়িটা আছে আমার ততদিন অফার আছে। চলো যতদিন আছে, যতদিন আছে গাড়িটা মানে তাড়াতাড়ি। প্রাইস কি আছে? मात्र इस यूट्यूब इंडस्ट्री में इसका प्राइस ओनली কত? 12,000 টাকা। চলো 12,000 আগে স্টার্টিং প্রাইস। চলো এটা স্টার্টিং। তোমরা কোনোদিন শোনোনি, ঠিক আছে? এই यूट्यूब इंडस्ट्री তে কত পল্লব ভাই भी ऐसा प्राइस नहीं सुने होंगे। ये मेरा दावा है, चैलेंज है। कितना प्राइस? ओनली শুধুমাত্র চলো ভাই ক্যামেরা इधर कितना? ओनली 19,000 টাকা। চলো 19,000 220। 220 ভাই কোনোদিন শোনোনি তোমরা, কোনোদিন না। দারুণ কন্ডিশনে আছে একদম দারুণ কোন। চলো ধামাকা পালসার। আমাদের একটা সাধারণ ভুল হয়ে গেছে ভাই, ক্যামেরা কি যে আমাদের সাধারণ মনে ভুল হয়ে গেছে। এইটাও প্রাইস ছিল কত? মাত্র 19,000 টাকা। চলো এটা 19,000 এটা মাত্র এটা 19 48 48 এটা ফিক্সার 48 একদম 48। চলো দারুণ কন্ডিশনে আছে। একদম আচ্ছা প্লাটিনা প্লাটিনা মাইলেজ কি। মাইলেজ কিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি পল্লব চলে এসেছি আরও একটা নিউ ভিডিও নিয়ে। আজকের আবারও চলে এসেছি তোমাদের জন্য কিছু অসাধারণ বাইক কালেকশন নিয়ে। তো সবসময় যেটা বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো। তো এটাই বলবো, সবসময় আরও নতুন নতুন যাতে ভিডিও আনতে পারি। তো চলো ভিডিওটা শুরু। তো এই মুহূর্তে চলে এসেছি আজকের আবারও রকিদার কাছে। আর রকিদা মানেই নতুন করে কিছু বলার নেই, রকিদা মানেই কালেকশন। তো আজকের আবার দেখতে পাচ্ছ তোমরা হিউজ কালেকশন। তো ফার্স্ট একটু দাদার সাথে কথা বলে নিই, রকিদার সাথে। একদম ব্রাদার, কেমন আছো পল্লব ভাই? ভালো আছি। আর আজকের কিছু সেরা অফার দাও যাতে ভিউয়ার্সরা আরো ভালো হয়ে যায়। একদম তুমি কেমন আছো ফার্স্ট বলো। একদম আমি তো বিন্দাস থাকি। এখানে সবাই জানে রকি হুইলস का রকি ভাই পুরো हमेशा বিন্দাস ही रहता है। রকি হুইলস মানে কেউ নেই, মানে বিন্দাস। আর রকি হুইলস মানে অফার। একদম মেন হচ্ছে অফার কালেকশন। একদম অফার কালেকশন। এখানে প্রচুর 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 কালেকশন পরিমাণে আমাদের অফার দেওয়া হয়। অফার একদম। আজকের কি সেরা অফার আছে? ডিসকাউন্ট এখানে প্রচুর ডিসকাউন্ট, প্রচুর মানে এখানে হিউজ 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 ডিসকাউন্ট যাকে বলা হয়। একদম ডিসকাউন্ট। আজকের কি অফার আছে সেরা? আজকের অফারটা আমরা ভিডিওর মাঝখানে বলবো। আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওর মাঝখানে বলবো। আজকে যে অফারটা দেবো, এই অফার আপনার এই पल्लव भाई का इस मतलब ऐसा यूट्यूब इंडस्ट्री में ऐसा कभी सुना नहीं होगा कि पल्लव भाई जो हमारे यहाँ पे ऑफर मिलने वाला है आज रॉकी व्हील्स में। तो ऐसा ऑफर आज देने वाले हैं जो कि आज तक ऐसा कोई ऑफर दिया नहीं होगा जो आज हम लोग आज रॉकी व्हील्स में। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। চলো একদম তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। আচ্ছা কোথা থেকে শুরু করবে? আমরা স্টার্ট করব। চলো আজকে আমরা স্টার্ট করি। হ্যাঁ ছোট থেকে। আমাদের এখানে দেখে দাও, আমাদের এই লাইনটা দেখে দাও। আমাদের এই লাইনটা হচ্ছে চিপেস্ট প্রাইসে। চিপেস্ট একদম চিপেস্ট, একদম কম দামের মধ্যে। কত থেকে শুরু হচ্ছে দাদা? কত থেকে শুরু হচ্ছে? একদম যেটা অফার দেওয়া বলেছিলাম, আচ্ছা ওইটা তো আমরা মাঝখানে বলবো। হ্যাঁ এখন কি অফার? স্টার্টিং যেটা আমাদের এখানে হয়, আচ্ছা যে স্টার্টিং প্রাইস যা বলা হয়, স্টার্টিং প্রাইস। প্রাইস কি স্টার্টিং করা হয়, ওই প্রাইসটা আমরা দেবো। আচ্ছা। স্টার্টিং প্রাইস কত? মাত্র শুধুমাত্র প্লাটিনা। প্লাটিনা দেখে দাও, প্লাটিনা ফার্স্ট গাড়ি। কন্ডিশনটা খুব ভালো, একদম কন্ডিশন ভালো। ঠিক আচ্ছা। আছে, এবারে এর প্রাইসটা শুনে না কত? প্রাইস কি আছে? মাত্র इस यूट्यूब इंडस्ट्री में इसका प्राइस ओनली কত? ओनली 12,000 টাকা। চলো 12,000 আগে স্টার্টিং প্রাইস। চলো এটা স্টার্টিং একদম স্টার্টিং প্রাইস 12,000 টাকা। মাত্র 12,000 টাকা তোমরা প্লাটিনা পেয়ে যাচ্ছ। এত ভালো একটা প্লাটিনা। প্লাটিনা মানেই মাইলেজ, মাইলেজেবল গাড়ি। মাইলেজ কিং, একদম মাইলেজ কিং গাড়ি। আচ্ছা ঠিক আছে, আরো একটা রোড কিং রোড কিং জায়গা বলা 220 চিপেস্ট বলে দিই আমরা। এই লাইনটা চিপেস্ট আছে কিন্তু পুরো একদম অল্প দামের মধ্যে। এই লাইনটা পুরো একদম চিপেস্ট। ঠিক আছে, অল্প দামের মধ্যে, একদম অল্প দামের মধ্যে, কম দাম, শুধু কম দাম, শুধু কমের মধ্যে। শুধু তেল ভরতে হবে আর চালাতে হবে। তেল ভরতে হবে, চালাতে হবে। আচ্ছা কি দাম রাখছো? এই প্রাইসটা তোমরা কোনোদিন শোনোনি। ঠিক আছে, এই यूट्यूब इंडस्ट्री তে কত पल्लव भाई भी ऐसा प्राइस नहीं सुने होंगे। ये मेरा दावा है, चैलेंज है। कितना प्राइस? ओनली শুধুমাত্র চলো ভাই ক্যামেরা इधर कितना? ओनली 19,000 টাকা। চলো 19,000 220 220 ভাই কোনোদিন শোনোনি তোমরা, কোনোদিন না। দারুণ কন্ডিশনে আছে, একদম দারুণ কন্ডিশন। আচ্ছা ডিসকভার চলো ব্ল্যাক কালারের মধ্যে আছে। চলো আজকে ধামাকা করবো, ধামাকা অফার। ধামাকা। এটা 19,000 টাকা। চলো এটা 19,000, এটা 19,000 টাকা। ডিসকভার 19,000, এটা 19,000 টাকা। এবার চলো নেক্সট কি হবে? নেক্সট এটা নেক্সট কি হবে? এটা প্লাটিনা। প্লাটিনা। চলো এটা 19,000 টাকা। চলো এটা 19,000 টাকা একদম ব্ল্যাক। দাদা এর মানে কত সালের গাড়ি কি আছে ডিটেইলস? ডিটেইলস হচ্ছে 2000 ডিটেইলসে বলে দিই। 2000 কত সালে? 2011 সালের গাড়ি। 11 সালের গাড়ি। 11 লাস্টের গাড়ি আছে। ঠিক আছে, ব্ল্যাক প্লাটিনা। কত? মাত্র 19,000। মাত্র 19,000 টাকা। দেখে দাও সামনে এই ভিডিও দেখো। 19 12 ওইটা 12 একদম ধামাকা অফার। ধামাকা অফার মানে ধামাকা। এটা হচ্ছে আমাদের রকি ভিলস ভাই, পালসার। ঠিক আছে, বাজাজ পালসার
বাজাজ পালসার কি পালসার 135 মার্কেটে হাই ডিমান্ডের গাড়ি, হাই ডিমান্ডেবল গাড়ি হাই আর ডিমান্ডেবল শর্ট পিকআপের গাড়ি, প্রচুর হাই ডিমান্ড গাড়ি। আর গাড়ির কন্ডিশনটাও খুব ভালো আছে একদম গাড়ি কন্ডিশনও খুব ভালো, ঠিক আছে দাদা। এখানে কি ইএমআই হয়ে যাবে? একদম ফ্যাসিলিটি আছে আমাদের এখানে 2016 উপর থেকে গাড়ি নিতে হবে আচ্ছা। প্রথমত। আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের এখানে ডকুমেন্ট আধার কার্ড, প্যান কার্ড, ভোটার কার্ড, ঠিক আছে, বাড়ি ইলেকট্রিক বিল আর ব্যাংকের পাসবই। পালসার কি দামে রাখছো? পালসার 2015 লাস্টের গাড়ি, ঠিক আছে, বলেছিলাম এই লাইনটা চিপেস্ট কত, মাত্র পালসার 135 খুব হাই ডিমান্ডের গাড়ি, হাই ডিমান্ডেবল গাড়ি মাত্র 28,000 টাকা চলো, 28,000 টাকায় পালসার, মাত্র। তাও আবার কি 135 মডেল, 135 একদম, 135 মডেল আর কন্ডিশনও খুব ভালো। কন্ডিশনও খুব ভালো। কত 135 মডেল 2015 লাস্টের গাড়ি ভাই, 15 লাস্টের গাড়ি, একদম, মানে 16 ধরতে পারি আমরা। একদম 16, মাত্র 28,000। মাত্র 28,000 টাকা 135। আচ্ছা, এবার চলো ধামাকা। পালসার আমাদের একটা সাধারণ ভুল হয়ে গেছে ভাই, কেন যাবে কি যে আমাদের সাধারণ মনে ভুল হয়ে গেছে। এইটাও প্রাইস ছিল কত, মাত্র 19,000 টাকা চলো, এটা 19,000 এটা মাত্র, এটা 19 পালসার। আজকে 19 এর বাচ্চা হবে, ধামাকা হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা 19,000 এত ভালো একটা গাড়ি পেয়ে যাচ্ছ। 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় পালসার 180 মডেল, 180 ইন্স্যুরেন্স পলিসি আপডেট, ফার্স্ট Top ওনার গাড়ি, update। একদম একদম ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা, নেক্সট হবে প্যাশন প্রো, প্যাশন প্রো নেক্সট কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি একটু। একদম ব্যাপক কন্ডিশন গাড়ি। কি Super প্রাইস হবে? কন্ডিশনে আছে। একদম কি প্রাইস প্রাইস হবে? আছে প্যাশন প্রো মাইলেজ কিং, মাইলেজ কিং, চিপেস্ট, এই লাইনটা চিপেস্ট, একদম কত প্রাইস? কম দামে আছে গাড়িগুলো। ভাই কেমন যাবে কি যে কিতা প্রাইস? অনলি কত? প্যাশন প্রো 29,000 টাকা চলো, 29,000 মাত্র 29,000। এই মানে মডেলটা প্রচুর ডিমান্ড, প্রচুর হাই ডিমান্ড, ভালো কন্ডিশনের গাড়িটা আছে একদম। একদম ব্ল্যাক চলো। কালারের মধ্যে। একদম আচ্ছা, next। ক্রুজার মডেল, অ্যাভেঞ্জার ক্রুজার মডেল, একদম মানে অ্যাভেঞ্জার ক্রুজার মডেল কি টুরিং এর জন্য বেস্ট। একদম অ্যাভেঞ্জার ক্রুজার মানে কি হবে? আচ্ছা, এটা টুরিং এর জন্য বেস্ট আছে, ঠিক আছে, ক্রুজার মডেল আছে। একদম একদম। কি প্রাইস হবে? কি প্রাইস আছে? অনলি 48,000 চলো, 48 Only ক্রুজার 48 মডেল পেয়ে যাচ্ছে। একদম ক্রুজার মডেল 48,000, ঠিক আছে, টু পার চলো। এটাও ধামাকা অফার। একদম ধামাকা অফার, এখানে অফারই চলে, আচ্ছা। ঠিক আছে। কি প্রাইস? ডিসকভার 100T মডেল, প্রাইস অনলি 26,000 টাকা চলো, 26,000 Only Discover? 26,000 টাকা ডিসকভার 100T মডেল, মাইলেজ কিং, মাইলেজ কিং, খুব ভালো কন্ডিশনের গাড়ি 2013 লাস্টে গাড়ি আছে, ইন্স্যুরেন্স পলিসি না আপডেট। সব আপডেট আছে। চলো আজকে যেটা বলেছিলাম আমরা, সব থেকে যেটা ধামাকা অফার দেব ওই গাড়িটা হচ্ছে এইটা। এইটার কি offer মধ্যে আছে? সব থেকে ধামাকা অফার, ধামাকা অফার একদম, যেটা বলছিলে। এই ইউটিউব ইন্ডাস্ট্রিতে আজ পর্যন্ত কেউ দেয়নি যে এরকম অফার দেওয়ার মতন। অ্যাকচুয়ালি এটা রকি হুইলস দরকার, एकदम रॉकी व्हील्स दरकार, ठीक है जी। और रॉकी व्हील्स का कंपेयर में दूसरा कोई कंपेयर नहीं कर सकता। कंपेयर नहीं, मार्केट दाम नहीं ऑफर है। इन्वेंट करता है रॉकी व्हील्स। कितना प्राइस देगा इसका? ऑफर क्या है इसका? ऑफर यह है कि एक बाइक खरीदने पर दूसरा स्कूटी बिल्कुल फ्री, বাই ওয়ান গেট ওয়ান। বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা free? একটা কিনলে বাইক কিনলে একটা স্কুটি ফ্রি। তাই? একদম আজ পর্যন্ত অফার কত দিনের জন্য এটা? এইটা অফার হচ্ছে যতদিন এই গাড়িটা আছে আমার ততদিন অফার আছে। চলো যতদিন আছে, যতদিন আছে গাড়িটা মানে আমাদের তাড়াতাড়ি চলে না। কল করে বুক করে নাও রকিদার একদম, কাছে। ফোন একদম। বুকিং আছে তো? কিন্তু একদম ফোন বুকিং আছে। প্রাইস এবার শুনে নাও, যেটা মেন পয়েন্ট। আচ্ছা, price কি রাখছো? মেন পয়েন্ট, এটা হচ্ছে 6 মাস পুরনো গাড়ি, 6 মাসে পুরানো। শুধুমাত্র অনলি 6 মান্থ ওল্ড গাড়ি, ঠিক আছে। কি এটা কি আছে? পালসার পালসার 125, আর ওটা হোন্ডার কি ওটা আছে? হচ্ছে হোন্ডা অ্যাক্টিভা 2011 লাস্টের গাড়ি। একটা কিনলে একটা ফ্রি, বাই ওয়ান গেট ওয়ান। বাইক কিনলে স্কুটি ফ্রি, ঠিক আছে, বাইক কিনলে স্কুটি ফ্রি। আজ পর্যন্ত কেউ কেউ দেয়নি। ঠিক আছে, মাত্র 6 মাস পুরনো গাড়ি আছে পালসার 125। কি প্রাইস দেবো আমরা? কি রাখছো প্রাইস? অনলি ধামাকা, অনলি 89,000, 89 অনলি 89,000। একটা বাইক একটা স্কুটি। একটা বাইক কিনলে স্কুটি ফ্রি। 89,000 এ দুটো গাড়ি নিয়ে চলে যাবে, ঠিক আছে। 89,000 এ আপনারা একটা বাড়ির ছেলের জন্য বাইক কিনতে পারো, একটা বাড়ির মেয়ের জন্য বাইক স্কুটি নিতে পারো। একটা ধামাকা किनले offer। free, एकदम धमाका ऑफर भाई। ऐसा ऑफर कोई नहीं दिया होगा आज तक, ऐसा यूट्यूब का इंडस्ट्री में। আর দুটো গাড়ি খুব সুন্দর লাগছে, আর ভালো কন্ডিশনের গাড়ি দুটো আছে। একদম চলো এরপরে আমরা দেখাবো স্কুটির স্কুটির collection। ঠিক আছে। এরপর আমরা স্কুটির মধ্যে